সবাই নিজের প্রয়োজনে আপন হয়, কাজ ফুরালে ভুলেও চিনে না। মানুষ বদলায় না, শুধু মুখোশ পাল্টায়। যারা বেশি হাসে ভিতরে তারা বেশি কাঁদে। ভালো মানুষরা সবসময় শেষ বেঞ্চে বসে থাকে, ভুল বোঝার ভয়ে। বিশ্বাস করেছিলাম এই ভুলটাই এখন অভ্যাস হয়ে গেছে। জীবনে কিছু মানুষ আসে শিক্ষা দিতে, সুখ দিতে না। অনেকেই ভালো, কিন্তু প্রয়োজনের বাইরে কেউ নয়। যা ছিল একসময় আপন, এখন শুধুই একটা শিক্ষা। পুরনো ছবিগুলো শুধু ছবি না, চোখের জলের কারণ। কিছু কথা শুধুই মনে থাকে, মুখে আর আসে না। সময় চলে যায়, স্মৃতি থেকে যায়। বলতে চাইলেই সব ভুলে যাওয়া যায় না। স্মৃতি কখনো পুরনো হয় না, শুধু কষ্টের রং পাল্টায়। কিছু স্মৃতি গলার কাটার মতো, বের করলেও রক্ত ঝরে। হঠাৎ কোনো গন্ধ, কোনো গান পিছু টেনে ধরে। কিছু মুহূর্তের দাম পুরো জীবন। হারানো দিনগুলোর কাছে আজও ঋণী আমি। পুরনো দিনের হাসিগুলো আজ কষ্ট দেয়। কিছু ব্যথা বলে বোঝানো যায় না, শুধু অনুভব করতে হয়। হাসির পেছনে কান্না কেউ দেখে না। অপ্রকাশিত কষ্টই সবচেয়ে যন্ত্রণাদায়ক। ভিতরটা ভাঙ্গা হলেও মুখে হাসি রেখেছি, এই তো জীবন। একা থাকার কষ্টে ভিড়ে থেকেও বুঝি, দুঃখ সয়ে অভ্যস্ত হয়ে গেছি, এটাও এক ধরনের শান্তি। কষ্ট মানুষকে নীরব করে দেয়। কষ্টের ওজন চোখে না, মনে বোঝা যায়। কিছু কষ্ট চিরকাল নিজের হয়েই থেকে যায়। আজকাল সবাই ভালো, তবে স্বার্থ থাকলেই। যন্ত্রণাগুলোই আমাকে শক্ত করেছে। স্বার্থ গেলেই আপন লোকেরাও অচেনা হয়ে যায়। মানুষের ভালোবাসাও আজকাল লেনদেন। কেউ তোমাকে নয়, তোমার সুবিধাটাকে চায়। আপন শব্দটা শুধু ডিকশনারিতে আছে। যেদিন উপকার শেষ, সেদিন সম্পর্কও শেষ। মানুষ যত না বদলায়, তার মুখোশ বদলায় বেশি। স্বার্থ ছাড়া কিছুই স্থায়ী না, না সম্পর্ক, না মানুষ। নিজের সুবিধার জন্য আজকাল সবাই মানুষ হয়। কিছু মানুষ দরকার ফুরালেই ভুলে যায়, নামটা পর্যন্ত। জীবনটা গল্প নয়, সেখানে শেষে সব ঠিক হয়। কারো কাছে তুমি অপশন, অথচ তুমি তাকে প্রায়োরিটি দাও। মানুষ একা আসে, একাই যায়, মাঝখানে শুধু অভিনয়। কাউকে কিছুই প্রমাণ করতে হয় না, শুধু চুপ থাকতে হয়। বাস্তবতা বোঝায় স্বপ্ন দেখার মূল্য কতটা বেশি। মনের ভেতরের যুদ্ধ কেউ দেখে না। কেউ পাশে থাকবে না, শুধু স্মৃতির মতো রয়ে যাবে। জীবনের সবচেয়ে কঠিন যুদ্ধ নিজের সাথেই। কখনো কখনো হার মানাটাই জয়।
জীবনটা শুধু ক্যালেন্ডার না, প্রতিদিনের লড়াই। একাকিত্বকে মেনে নিয়েছি, কারণ সবাই ক্ষণিকের। নীরবতাই সবচেয়ে বড় প্রতিক্রিয়া। কারো কাছে একবার অবহেলিত হলে আর ফিরে যাওয়া না। একা থাকতে শিখে গেলে কেউ তোমাকে ভাঙতে পারবে না। নিঃশব্দ কান্না সবচেয়ে শক্তিশালী চিৎকার। একাকিত্ব সঙ্গ নয়, অভ্যাস। চুপ করে থাকা মানে দুর্বলতা নয়, আত্মসংযম। নিজের সাথে সময় কাটানো শিখে ফেলেছি। একা থাকাই ভালো, এখানে অভিনয় কম।